রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, লেডিজ এন্ড জেন্টলম্যান, আমি ডক্টর এমডি বোরহানুদ্দিন, এক্স ক্যাডেট 04 বেস, রমনা ব্যাটালিয়ন 2, রমনা রেজিমেন্ট, জগন্নাথ ইউনিভার্সিটি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি ভিডিওটি না টেনে শুনবার এবং বুঝবার চেষ্টা করেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এই সমাজের চিত্র সম্পর্কে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব -1 ফর্মুলা সারা বিশ্বের সরকার এমনকি ঘরের মাও চলেন। তো বলতে পারবেন যে এই শিরোনামটি কি জন্য এনেছি। আসলে আমি নিজেও এই শিরোনামে ভুক্তভোগী এবং আমার সমাজে অনেকেই, অনেক বড় ছেলে এই শিরোনামে ভুক্তভোগী। তাই সমাজে যেন কেউ যেন এই ধরনের ভুক্তভোগী না হন, এই স্টিম রোলারে যেন ফিষ্ট না হন এই সমাজের এই কাস্টমসে, সে নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, লেডিজ এন্ড জেন্টলম্যান, আমার চ্যানেল হচ্ছে #মহাদ্দেশ ডক্টর এমডি বোরহানুদ্দিন। চ্যানেল 2 হচ্ছে সায়েন্স ওয়ার্ল্ড মেডিকেল টেকনোলজি। এর মধ্যে জ্ঞান, বিজ্ঞান ও মেডিকেলের অপারেশন বিষয়ক ভিডিও আমি ছেড়ে থাকি। এবং #মহাদ্দেশ ডক্টর এমডি বোরহানুদ্দিন চ্যানেলে আমি বিভিন্ন ধরনের ওয়াজ, নসিহত, মাসলা, মাসাইল ছেড়ে থাকি এবং সমাজের যে ধরনের বিষ বৃক্ষ রয়েছে সমাজের, এগুলো উৎপাদনের চেষ্টা করি। তো আশা করি আপনারা সকলেই এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। -1 ফর্মুলা কি জানতে হবে প্রথমে। -1 ফর্মুলা হচ্ছে এমন একটি ফর্মুলা যে আপনার ক্ষমতাকে মদতপুষ্ট করার জন্য, হৃষ্টপুষ্ট করার জন্য আপনি যাকে সামনে বাধা মনে করবেন, যা বা আপনার জন্য ক্ষতিকারক মনে করবেন, তাকে তাকে জানে না মেরে, প্রাণে না মেরে, তাকে তার সকল ক্ষমতার উৎস, সকল শিকড়কে আপনি ধ্বংস করে ফেললেন। উদাহরণস্বরূপ বলা চলে যে একটি গাছ আপনি মারবেন, গাছকে কাটা দরকার নেই, ছাঁটা দরকার নেই, কিছু করা দরকার নেই, শুধু গাছের গোড়ায় নিয়মিত 1 সপ্তাহ প্রস্রাব করবেন অথবা গরম পানি ঢালবেন, দেখবেন যে গাছটি অটোমেটিকলি মারা গেছে। যদি সেটি ছোট গাছ হয়, বড় গাছ হলে সেটা ভিন্ন বিষয়। তো এইভাবে একটি মানুষ ফ্যামিলিতে, একটি বড় সন্তান বা যেই হোক না কেন, যদি আপনার বাবা, মা, ভাই, বোন তারা মনে করে যে এই ছেলেটি ভবিষ্যতে আমার জন্য, আমাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য আমরা পেনশনের টাকা ভাগাভাগি করে খেতে পারবো না, সে যদি বেঁচে থাকে বা তার ব্রেন যদি ঠিক থাকে, তাহলে আমরা তাকে আগে থেকেই ব্যবস্থা নিতে হবে। এই ধরনের সরকারের মধ্যেও রয়েছে যে অমক বিরোধী দল যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না, আমরা বিভিন্ন মামলায় ফেসে যাবো, আমাদের পাশই হতে পারে। তাহলে আমরা ওই দলকে ডমিনেট করব, ওদের লাইসেন্স বাতিল করব, ওদেরকে নিবন্ধন দেব না, ওদেরকে সামাজিকভাবে মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে অপপ্রচার করে ওদের বিরুদ্ধে ওদেরকে পচাতে থাকবো এবং ওরা যেন জনগণের কোনো রায় না পায়, কোনো ক্ষমতায় যেন সারা জীবন আসতে না পারে, সেই ব্যবস্থাই করব। এরকম ব্যবস্থাকে বলা হয়, এরকম অবস্থাকে বলা হয় -1 ফর্মুলা, যেটা বর্তমানে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি এবং প্রায় অনেক রাষ্ট্রেই এই ধরনের সমস্যা দেখা যাচ্ছে। যেখানে জাতিসংঘ, ইউনিসেফের অনেক সময় হাত থাকে ভালো করার জন্য, আবার অনেক সময় মদতপুষ্ট হয়ে ওদেরই সাপোর্ট করতে থাকে তারা। বাংলাদেশেও এর ব্যতিক্রম নাই। কিছু কিছু ফ্যামিলি আছে যে মা, বোনাই, 3 ভাই মিলে বড় ভাইকে পেনশনের টাকা, বাবার 32 লাখ টাকা পেনশনের টাকা, একটি টাকা দেওয়া হয়নি এবং চাকরির জন্য কোনো চেষ্টা করা হয়নি, অথচ খুব মেধাবী, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সে। অবশেষে চাকরি পেলেও চাকরিতে সরকারি বেতনভুক্ত না হওয়ার কারণে সামান্য টাকায় তার সংসার চালাইতে কষ্ট হয়, এরপরেও তার প্রতি জুলুম করা হয়। পুষ্কুনির মাছ বিক্রি করে মা, বোনাই, বড় ভাগিনা, ছোট ভাই মিলে রাতের অন্ধকারে 3টার দিকে জাল দিয়ে মাছ ধরে, সকল মাছ বিক্রি করে 50,000, 1 লাখ টাকা মাছ বিক্রি করে বড় ভাইকে 2টি মাছও দেওয়া হয়নি। বাড়ির যে নতুন বাড়ি রয়েছে, বাড়ির যে নারকেল গাছ রয়েছে, সকল নারকেল দেখা যাচ্ছে যে কাঁঠাল ফল মেজো ভাইয়ের বউ
মেজো ভাইয়ের সন্তানরা খাচ্ছে। বড় ভাই ধরলে বড় ভাইকে চোর সাব্যস্ত করা হচ্ছে। আর এই সমাজের কিছু খারাপ লোক রয়েছে, তাদেরকে টাকা পয়সা দিয়ে ফুসলিয়ে মদতপুষ্ট করে ওই বড় ভাইয়ের বিরুদ্ধে ব্যবহার করা হয়। এমনকি গ্রাম পুলিশকে এনে ঘর দরজা ভেঙে চুরে পুরান ভারীর লোক দিয়ে হ্যাস্ত করা হয় 1500 টাকা খরচ করে। এই ধরনের রেকর্ডও রয়েছে। এমনকি থানা পুলিশ ওসি আসার কথা শুনে তার ঘরের দরজা ওসি আসার পূর্বে, আইন শৃঙ্খলা বাহিনীর লোক আসার পূর্বে আবার মেরামত করে দেওয়া হয়। তো এই ধরনের শয়তানি চক্র, শাশুড়ি, ছোট ভাইয়ের বউ, সমাজের প্রতিবেশী, পুরান বাড়ির নতুন বাড়ির লোক মিলে সমন্বয় করে এই বড় ভাইকে এইভাবে ডমিনেট করার চেষ্টা চলছে। এবং বাবার পেনশনের যে টাকা বড় ভাই পাবে অন্তত 10 লাখ টাকা, সেই টাকা নিজের নামে, নিজের অন্ধ মেয়ের নামে রেখে, নিজের অন্যান্য ছেলেদেরকে দিয়ে নিজের ভবিষ্যতের আহ, কথা চিন্তা করে, চিকিৎসা চিন্তা করে সবকিছু সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, যে যাতে করে বড় ছেলের কাছে হাত না দেওয়া লাগে। এবং বড় ছেলের ভাগের 1 লাখ টাকা পুরান বাড়ি এবং আশেপাশে যে সমস্ত হিপোক্রেট মহিলা রয়েছে, শয়তান রয়েছে, এদেরকে 5,000, 10,000, 20,000 টাকা দিয়ে বড় ছেলের বিরুদ্ধে সন্ত্রাসী হিসেবে ব্যবহার করতেছে। এই ধরনের মাও রয়েছে সমাজে, যারা সুফি সাহেবের দ্বিতীয় মেয়ে নামধারী, যারা বড় হুজুরের মেয়ে, এলাকার চাঁদপুরের মধ্যে বড় হুজুরের মেয়ে, বড় হুজুরের বউ, বড় ভাইয়ের বউ, সমাজে সব দিক থেকে বড় বড় বিটায় থাকে, বড় বাড়িতে থাকে, কিন্তু ওয়ারিশের জমি তারা বুঝিয়ে দেয় না, এতিমের জমি বুঝিয়ে দেয় না। তারা আত্মীয়তা বিচ্ছিন্নকারী। আল্লাহ রসুল বলেছেন, মান কাতা রহমান ফালাইসা মিন্নি, যে আত্মীয়তা বন্ধন ছিন্নকারী সে আমার উম্মত না, সে আমার দলভুক্ত না। যদি উম্মতই না হয়, দলভুক্ত যদি নাই হয়, তাহলে নবী কিভাবে সুপারিশ করবেন কাল কিয়ামতের দিন? তারা বিনা হিসাবে জাহান্নামে যাবে। আর 20 ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কোনো কবুল হয় না। যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, যারা ইতিমের সম্পর্ক বক্ষণ করে, যারা হকুন নাস, মানুষের হক নষ্ট করে, যারা একই বাজারে দুই নীতি করে, যারা সকল সন্তানকে এক চোখে না দেখে ভিন্ন চোখে দেখে, এবং যারা চুরি করে, এবং যারা ঘুষ দেয়, এবং যারা মানুষের সাথে প্রতারণা করে। আল্লাহ রসুল বলেছেন, মান গাসা ফালাইসা মিন্নি, যে আমার উম্মতদের মধ্যে প্রতারণা করে, মানুষকে ঠকায়, ওজনে কম দেয়, সে কখনো আমার উম্মত হতে পারে না। এবং এই ধরনের লোকগুলা যারা মিথ্যা কথা বলে, সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে এবং সত্য মানুষকে নাজাত দেয়। এক ছেলে বলছিল যে বাঘ আসতেছে, বাঘ আসতেছে, প্রতিদিন বলতেছে, রাখাল ছেলে। সবাই জড়ো হলে লাঠিচোটা নিয়ে, অস্ত্র নিয়ে, সে সকলকে আনন্দ দেওয়ার জন্য এরকম করেছে বলে হই হুল্লোড় করে হেসে উঠে যে আমি তো তোমাদেরকে মজা দেওয়ার জন্য এই কাজ করেছি। প্রতিদিনই এরকম করে, প্রতিদিনই গ্রামবাসী লাঠিচোটা অস্ত্র নিয়ে বাঘকে হামলা করার জন্য, তাকে রক্ষা করার জন্য যায়। একদিন তো ঠিকই বাঘ তাকে খেয়ে ফেলেছে। সেদিন চিৎকার দেওয়ার ফলেও কেউ আগায়নি, কারণ প্রতিদিন তো মিথ্যা কথা বলে মানুষের মনের আস্থা নষ্ট করে ফেলেছে। তো দেখেন, মিথ্যা মানুষকে কত নিচে নামিয়ে নেয়, মিথ্যা মানুষকে কিভাবে ধ্বংস করে। এই ধরনের মিথ্যুক ফ্যামিলি কখনো উপরে উঠতে পারবে না, সাময়িকভাবে উপরে উঠতে পারবে। এবং এরা বাবার যে টাকা 32 লাখ টাকা শুধু নিজেরাই খায় না, বাড়ির লোক, পুরান বাড়ির লোক, সমাজের লোক সকলকে দিয়ে খেয়ে হৃষ্টপুষ্ট হয়ে আবার এই ধরনের লোকগুলাকে আবার ওই দুর্বল ছেলের বিরুদ্ধে ব্যবহার করে। এই ধরনের দৃষ্টতা তাদের মধ্যে রয়েছে। এবং ছেলেফেলেদেরকে উল্টা পাল্টা রাস্তার মেয়ে পর্যন্ত তারা বিয়ে করিয়েছে। এবং ওই ছেলেরা, বউ যদি ঘরে না তোলা হয় তাহলে গাড়ির নিচে মাথা দিয়ে মারা যাবে, এরকম কথাও বলতে শোনা গিয়েছে। বাধ্য হয়ে বাবা, নিরহ বাবা, সুফি বাবা, পীর বাবা ওই বউদেরকে ঘরে তুলেছেন। এই যে ধ্বংসাত্মক ঘটনাগুলো করছেন এবং 10 লাখে প্রায় 10 লাখ টাকা সুদ দিয়েছেন, এই যে ফ্যামিলিটাকে ধ্বংস করে দিয়েছেন, এলাকার মধ্যে কালার করে দিয়েছেন,
ওরা আবার মাওলানা নামধারী, ওরা আবার হুজুর নামধারী, ওরা আবার ফেসবুকে ওয়াজ করে, বড় বড় কথা বলে। কারাই বা ওদের কথা শুনে, কারাই বা ওদেরকে লাইক দেয়? যারা শুনে, যারা লাইক দেয় জেনে শুনে, তারাও এক ধরনের মুনাফিক। আর এই মুনাফিক সম্পর্কে মহান রব্বুল আলামিন কোরআনে পাকে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে তলদেশে থাকবে, নিম্ন দেশে থাকবে। এরা হচ্ছে হিপোক্রেট, এরা আব্দুল্লাহ ইবনে উবাইর উত্তরসূরি। এদের জন্য জাহান্নামের তলদেশ বানানো হয়নি, বানানো হয়েছে, হয়নি তাদের জন্য যারা বুশ, ব্লেয়ার, নরেন্দ্র মোদী, ইহুদুল মাঠ, এদের জন্য জাহান্নামের তলদেশ বানানো হয়নি। এদের জন্য বানানো হয়েছে নর্মাল আগুন, যারা কাফের, অর্থাৎ তলদেশের একটু উপরিভাগে এদেরকে রাখা হবে। আর তলদেশে রাখা হবে যারা ইসলামের বেশভূষা লেবাস রেখে ইসলামের বিরুদ্ধে গাদ্দারি করেছে, ইসলামকে ধ্বংস করার চেষ্টা করেছে, ইসলামের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করেছে, তাদেরকে রাখা হবে জাহান্নামের সবচেয়ে নিম্নদেশে। তাই আসুন আমরা এই কথাগুলো শুনি, বুঝি, আমল করার চেষ্টা করি এবং এই ভিডিওটাকে ভাইরাল করে দেই এবং এই সমাজের এই সমস্ত হিপোক্রেট বদমাশদেরকে আমরা জুতাপিটা করি, এদেরকে সম্পূর্ণ বয়কট করি। আর এদের যারা অনুসরণ করে তাদেরকেও আমরা ঘৃণা করি। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।